ঘরটায় দেখা কি অবস্থায়। এই ঘরটার মধ্যে যারা সবাই থাকে এখানে, মা এখন নেই। চারটে বোন কোথায় থাকে? সব দুই বোনের বিয়ে হয়ে গেছে, আর দুই বোন আছে আর একটা ভাই। আর তোরা এখানেই থাকিস? বাবা নেই? বাবা আছে, কাজ করতে গেছে। আচ্ছা, তা বৃষ্টির জল ফল পড়লে অসুবিধা হয় না? হ্যাঁ। অসুবিধা তো হবে, দেখো চারিদিকে তো ভেঙে গেছে, দেখি একটু করে।